কান্না করো না, আমাদের বাবা মা নেই তো, কি হয়েছে? আমি আছি তোমার পাশে, সবসময় থাকবে। এই হাতটা ধরেছিলাম না প্রথম দিন, এই হাতটা না কোনোদিন ছুটবে না। এই জোরে তো বেঁচে আছে, থাকবো। তার আমাদের দিকে তাকিয়ে থাকবে ওপর পর্দা, ওই যে আবার মারধর। কিন্তু আজকের না খেয়ে থাকা সেদিনের কোটি টাকা দিয়ে পূরণ হবে না। আমরা স্যারেন্ডার করবো না। বি স্ট্রং, আই এম উইথ ইউ এভরি সিঙ্গেল মোমেন্ট। এই চাকরি সবসময় তোমার পাশে থাকবে। দুটা খাও বাবা। এক গ্লাসে কেন দিয়েছি জানো? তোমাদের ভালোবাসা তো অনেক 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 ভালোবাসা, সেই জন্যে যেন আরো ভালোবাসাটা বেড়ে যায়। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করতেছি, বিয়ের সময় কিন্তু যখন কবুল করলা তখন আনন্দ ছিল, কিন্তু এখন তুমি বাসা ঘরে এসে তোমার মনটা খুব খারাপ। কেন রে বাবা, মনটা খারাপ কেন? না, অ্যাকচুয়ালি এই মুহূর্তে এসে একটু বাবা মার কথা মনে পড়ছিল। যদি তার পাশে থাকতো তাহলে দিনটা হয়তো আরো সেলিব্রেটই করতে পারতাম, সেলিব্রেট হতো আরো, আরো তাদের একটু হাসি খুশি ভাবে থাকতে পারতাম, কারণ আমি তাদের একমাত্র সন্তান। এই বিধায় একটু কষ্ট লাগছে, যেটা শেয়ার করতে পারছি না আমার অনুভূতিটা। বুঝতে পারছি, আমিও তো একজন মা। হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে বাবা, টেনশন করো না। যা করে আল্লাহ, যদি দেখবা আল্লাহ যদি খারাপ কোনো কিছু করে তখন দেখবা ভালো কোনো কিছু আছে তোমার জন্য, যে কোনো মানুষের জন্য। তোমারও মনটা খারাপ কেন একটু বলবা আমাকে? আমার আমার পরিবারের কথাটা খুব মনে পড়ছে। এই মুহূর্তে যদি আমার আব্বু আম্মু আমার ভাই বোন থাকতো, আত্মীয় স্বজন থাকতো, তাহলে আজকে দিনটা আরো সুন্দর মতো সেলিব্রেট করতাম, সুন্দর মতো উদযাপন হতো। আমি তো বাড়ির বড় মেয়ে, অনেক ধুমধাম করে আরো দিন আয়োজন করতে পারতো। তাই আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছে। শুধু একটু কষ্ট লাগছে যে আমাকে তারা বুঝলো না, আমার আব্বু, যে আমি তোমার নিজের খারাপ কোনো ভালো একটা মেয়েকে বিয়ে করেছিলাম, আজ আবারও হলো। পাশে থাকলে একমাত্র সন্তান খুব ভালোভাবে রাখতে পারতো, আমারও তাদের প্রতি খুব মায়া ছিল, কিন্তু আজকে তারা আমার পাশে নেই। সব আছে, ভালো একটা আমি আম্মুও পেয়েছি, কিন্তু আজকে তারা থাকতো সব ঠিক হয়ে যাবে। দেখবা যে সব তোমার বাবা মা, ওর বাবা মা সবাই তোমাদেরকে ধুমধাম করে তোমাদেরকে নিয়ে যাবে। ভালো কিছু করো, ভালো কিছু করলে অবশ্যই তারা নিবে, বাবা মা ফেলে দিবে না। হয়তো ওনাদের একটু কষ্ট যে একা একা বিয়ে করেছো, দেখবা সব ঠিক হয়ে যাবে বাবা। কষ্টটা বুঝতে পারছি। মনটা খারাপ করো না, গরম দুধটা একটু খাও। তুমি ওকে খাওয়াই দাও। তুমি ওকে একটু খাওয়াই দাও। একটু হাসো, জানি খুব কষ্ট হচ্ছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু তারপরে একটু হাসতে হবে। আজকে তোমাদের বাসর ঘর,
মনে করো যে বিয়ে আগে হয়েছিল সেটা বাদ, এখন যেটা হয়েছে এখন আমি তো মা, পেটে রাখলে কিন্তু মা হয় না বাবা, পেটে রাখলেই যে সবকিছু হবে তা না, আমি আছি। তুমি জানো আমার অনেক কষ্ট আছে, অনেক কিছু আছে যেগুলো আমি আসলে কাউকে বলতে পারি না, বেঁচে আছি না, এরকম বেঁচে থাকবা, দেখবা ভালো কিছু করলে সবাই তোমাকে আবার অনেক ভালোবাসবে, অনেক ইয়ে করবে, এই কষ্টটা ভুলে যাও। আজকে বাসর ঘর, আজকে বাসর ঘরের দিন, ভাবো যে আমার আরেকটা মা আমাকে বিয়ে করাইছে, বিয়ে দিছে, সেই বউটাকে নিয়ে তুমি আজকে আনন্দ থাকো। এতক্ষণ অনেক আনন্দ ছিল বাবা, এগুলো ভুলে যাও, মন খারাপ করলে অসুস্থ হয়ে যাবে, এমনি তুমি অনেক প্রেশারে আসো বাবা। ভালো থাকো। এই পৃথিবীর প্রতিটা মানুষকে অনেক কষ্ট দেয়, আল্লাহ দেখো কত ল্যাংরা লুলা, কত কিছু, কত মানুষ অসহায় মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, বাবা মা নাই, তারা বেঁচে আছে না, তোমার বাবা মা আছে বাবা, ওরা অবশ্যই নিয়ে যাবে তোমাকে। থাকো তোমরা, আমার অনেক খারাপ লাগছে বাবা, এটা খেয়ে নিও, আর আমি আরো কিছু আছে দিয়ে যাচ্ছি। রহিমা কান্না করুন, আমাদের বাবা মা নেই তো কি হয়েছে, আমি আছি তোমার পাশে, সবসময় থাকবো। এই হাতটা ধরেছিলাম না প্রথম দিন, এই হাতটা না কোনোদিন ছুটবে না, এই জোরে তো বেঁচে আছে থাকবো। তো কষ্ট লাগছে, কান্না করছে, বুকের মধ্যে একটু মোচড় দিচ্ছে, তুমিও কান্না করো না, আমরাই জিতবো, খুব বড় হব আজকে থেকে। তোমার হাত ধরে বের হয়েছিলাম, সেদিনও সাপোর্ট পাইনি ফ্যামিলির, আজও নেই। আর তোমার চোখের পানি সেটা বন্ধ করে দাও, আমি আছি তোমার পাশে, কথা দিয়েছিলাম না জান্নাতে দেখা হবে, হবে আজকের পর থেকে। পিছনে কি হয়েছে, তোমার ফ্যামিলি কি করেছে সব ভুলে যাও, আমি আছি, সারভাইভ স্ট্রাগল। আর আমিও তোমাকে বলেছিলাম হাতটা এভাবে ধরবো আমি, এই হাতটা আর কোনোদিন ছুটবে না, এভাবে চলে গেছিলাম, এখনো আছো, থাকবো, সারা জীবন থাকবো, তুমি জান্নাত তো দেখাও ইনশাল্লাহ। সে তার আমাদের দিকে তাকিয়ে থাকবে উপর পর্দা, ওই যে আবার মেঘ মার্জন একদম। কিন্তু আজকের না খেয়ে থাকা সেদিনের কোটি টাকা দিয়ে পূরণ হবে না, আমরা স্যারেন্ডার করবো না। Be strong. I am with you every single moment. Are you talking about my father?